আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন ব্যবহার করি আমরা কিন্তু প্রায় সবাই সেই ফোন ব্যবহার করার সময় সুন্দর একটি রিংটোন ব্যবহার করি। কেমন হয় যদি সেই রিংটোনটি আপনার নামের হয় বা আপনার নামের সাথে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিকের হয়। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি সুন্দর সুন্দর মিউজিক দিয়ে, সুন্দর সুন্দর ডায়লগ দিয়ে, সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আপনার নামের সাথে সুন্দর করে একটি রিংটোন তৈরি করে আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর ব্রাউজারের এখানে সার্চ বারে লিখবেন এফডিএমআর পার্টি, এই লেখাটি লিখবেন। এই লেখাটি লেখার পর সার্চ দিবেন। তারপর এখানে দেখতে পারবেন একটি ওয়েবসাইট চলে আসবে, নেম রিংটোন মেকার। এই প্রথম ওয়েবসাইট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন চলে আসছে আপনার রিংটোন তৈরি করার জন্য। প্রথমে এখানে সিলেক্ট করি যেমন ইওর ল্যাঙ্গুয়েজ, আপনি যে ভাষা দিয়ে এই রিংটোনটি তৈরি করতে চাচ্ছেন সেই ভাষাটি এখানে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলা ভাষা দিয়ে করব তার জন্য আমি এখান থেকে বাংলা ভাষা সিলেক্ট করে দিলাম, এই যে এখান থেকে বাংলা। তারপরে এখানে দেখেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে আপনি যে নাম দিয়ে রিংটোন বানাবেন, তৈরি করবেন, সেই নামের সাথে মানে সেই ডায়লগের সাথে এখানে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আপনি সেট করে দিতে পারবেন। দেখেন এটা সিলেক্ট করা আছে আইফোন 7। এখানে যদি আপনি আরো ক্লিক করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন আরো অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। যেমন এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু আছে। ইচ্ছা করলে আপনি এই যে শো মোর রিংটোন, আপনি যদি চান আপনার কোনো একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক পছন্দ হয়েছে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি কাট করে আপনি এইখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। সেক্ষেত্রে শো মোর রিংটোন এখানে ক্লিক করলেই ওই ফোল্ডারে চলে যাবে, ওই ফোল্ডারের ব্যাকগ্রাউন্ডটি এখানে আপনি সিলেক্ট করে দেবেন। যেমন আমি আইফোন 7 এটাই সিলেক্ট করে রাখলাম, মানে আমি যে যখন রিংটোন তৈরি করব যে ডায়লগগুলো দিয়ে সেই ডায়লগের সাথে সাথে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বেজে উঠবে। যেমন এই যে এখানে লেখা আছে ইওর নেম, আপনি যে নাম দিয়ে রিংটোন তৈরি করতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখে দেবেন। এখানে যদি আপনি ইংলিশ লেখেন তাও এখানে দেখেন বাংলা হয়ে যাবে। যেমন আমি যেখানে লিখি দেখেন, তারপরে যদি আমি এই যে একটা স্পেস দেই দেখেন এটা কিন্তু এই যে বাংলা হয়ে গেছে, নামটি বাংলা হয়ে গেছে। এখানে শুধু আপনি নাম লিখবেন এবং আপনি যে ডায়লগগুলো দিতে চাচ্ছেন সেই ডায়লগগুলো আপনি যে এখানে লিখবেন। সিলেক্ট মেসেজ আফটার ইওর নেম, মানে এখানে আপনি সেই ডায়লগটা এখানে দিতে পারবেন। আপনি যদি চান আপনি কাস্টম মানে আপনার নিজের মতো করে আপনি এখানে ডায়লগগুলো লিখে দিবেন, সেটাও লিখতে পারেন। আর আপনি যদি চান এখানে যে ডায়লগগুলো সিলেক্ট করা আছে এগুলো দিয়ে দিবেন, সেটাও আপনি দিতে পারবেন। যেমন ফোন পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে, এগুলো দিতে পারবেন। আমি আমার নিজের মতো করে দিব, তার জন্য আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আর একটা অপশন বেড়ে গেছে, এই যে এন্টার ইওর কাস্টম মেসেজ, এখানে আমি লিখে দেব। দেখেন আমি এখানে দিয়ে দিলাম ইউর নেম, এখানে দিলাম রুবেল বাই কল, এখানে দিলাম এসেছে রিসিভ করেন। এখানে আপনি যে কোনো লেখা দিয়ে এখানে দিতে পারেন, যেরকম লেখা দিবেন সেই রকম ভাবে একটি রিংটোন তৈরি হয়ে যাবে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ক্রিয়েট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই রিংটোনটি তৈরি হয়ে যাবে। দেখেন সাথে সাথে রিংটোনটি তৈরি হয়ে গেছে। এই যে এখানে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবেন এই রিংটোনটি এখানে চলে আসবে। দেখেন এই যে রিংটোনটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখান থেকে যদি আমি ওপেন করি তাহলে এই রিংটোনটি ওপেন হয়ে যাবে, এখান থেকে আমি প্লে করতে পারবো। দেখেন এই যে এখানে রিংটোনটি কিন্তু বেজে উঠছে। এভাবে আপনি আপনার নামের সাথে অথবা আপনার পছন্দের যে কারো নামের সাথে সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে রিংটোন তৈরি করে সেটা আপনি আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।